তো হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আমি আবার চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আমরা কি বদ্রি আর ককাটেল পাখিকে একসাথে রাখতে পারি। এটা নিয়ে অনেকেই অনেক রকম মতামত করে, ঠিক আছে। কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, হ্যাঁ, আমরা বদ্রি এবং ককাটেল পাখিকে একসাথে রাখতে পারি। কিন্তু কিন্তু একটা কারণ আছে বন্ধুরা, আমরা বদ্রি আর ককাটেলকে একসাথে রাখতে পারি, কিন্তু এখান থেকে আমরা কিন্তু বদ্রির বীজ ঠিকই পাবো, ঠিক আছে। বদ্রির ডিম বাচ্চা সবই পাবো, কিন্তু ককাটেল পাখির আমি কিন্তু ডিম বাচ্চা পাবো না। কারণ এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু ককাটেল পাখি ছেড়ে রেখেছি। আমি আগে যে কোনো জিনিস বলার আগে আমি নিজের ওপর আগে ট্রাই করি, তারপর কিন্তু আমি তোমাদের জানাই। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু বদ্রি পাখি ককাটেল ছেড়ে গেছি প্রায় 1.5 মাস থেকে 2 মাস হতে চললো। এখনও পর্যন্ত কোনো মারপিট বা কোনো আমি দেখতে পাইনি। কারণ বদ্রি মানে হালকা ঝগড়াটা হলেও বদ্রি কিন্তু খুব শান্ত প্রজাতির, ঠিক আছে। মানে অন্য পাখিকে যে মারবে এটা বদ্রির নাই, কিন্তু নিজেদের মধ্যে ঝগড়া করে, ঠিক আছে। এবার ককাটেলের কথা বলি। ককাটেল পাখি হচ্ছে একদম মানে শান্ত পাখি, মানে এর থেকে আর শান্ত পাখি বলতে আমার মনে হয় না যে আছে। এত শান্ত কি বলবো, যে অন্য দেখো বন্ধুরা, ওই যে দেখো নিচে বাচ্চা আছে, বাচ্চাকেও কাউকে মারতে হয় না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি যদি ককাটেলের কাছ থেকে ডিম বাচ্চা নিতে চাও তাহলে কিন্তু পাবে না। কারণ হচ্ছে যে আমি আগেতেই বলেছি যে ককাটেল হচ্ছে শান্ত পাখিতে, কিন্তু আর বদ্রি হচ্ছে ঝগড়াটা টাইপ, ঠিক আছে। তাই বদ্রি কী করবে, বদ্রি সেই ককাটেল পাখির যে ডিম বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু মেরে ভেঙে দেবে, ঠিক আছে। তো এই জন্যই বলছি, তোমরা যদি বদ্রি আর ককাটেল নিতে চাও, একসাথে রাখতে চাও, তাহলে তোমরা বাচ্চা আগে পর্যন্ত রাখতে পারো। কিন্তু যখন কিন্তু দেখবে যে বাচ্চা হতে চলেছে বা বাচ্চা হবে, তখন কিন্তু সেই ককাটেল পাখিকে আলাদা করে দেবে, ঠিক আছে। নাহলে কিন্তু তোমরা ডিম বাচ্চা পাবে না। তো আমি আর আজকের বিষয়বস্তু এখানে আমি বেশি লম্বা করব না ভিডিওটা। আর তোমাদের জন্য একটা গিফট আছে, মানে স্পেশাল গিফট। সেই গিফটটা আমি তোমাদের এর নেক্সট ভিডিওতে, মানে এর পরের ভিডিওতে তোমাকে দেখাবো। আর আমি যেসব পাখিগুলো নিয়ে এসেছিলাম মানে উমরপুর হাট থেকে, সেগুলোকে দেখাবো তোমাদের, কিন্তু এই ভিডিওতে না, ঠিক আছে। এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো আমি যে আমি কী পাখি নিয়ে এসেছিলাম, কেমন কি, আর তাদের অবস্থা এখন কীরকম হেলথ আছে। আমি তো তোমাদের কিন্তু সেই পাখিগুলোকে একদিনও দেখাইনি, এতগুলো ভিডিওর মধ্যে একদিনও কিন্তু দেখাইনি। সেই দিন আমি বলেছিলাম যে আমি এই পাখিগুলো নিয়ে যাচ্ছি, তোমরা গেস করো যে আমি কোন পাখিগুলো নিয়ে এসেছি। আর সেগুলিকে কলোনিতে ছাড়নি কেন? কারণ সেগুলিকে কলোনিতে ছাড়লে পাখির সাথে মারপিট করবে, তো মারা যেতে পারে। তার জন্য হয়তো এটা একটা প্লাস পয়েন্ট, তার জন্য হয়তো ছাড়নি। আর তোমরা গেস করো যে আমি কী পাখি আনতে পারি বা কী পাখি নিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তো চলো বন্ধুরা, লেটস গো।